আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমার সামনে আজকে একটা ব্লুটুথ হেডসেট, যেটাকে আমরা এখন আনবক্স করে দেখব। ভিতরে কী কী ইনস্ট্রুমেন্ট তারা আমাদেরকে দিয়েছে এবং এটা আসলেই কতটা মানসম্মত। তো আনবক্স করানোর আগে আমি আপনাদেরকে দেখিয়ে নিতে চাই যে এটার ফিচারগুলো কীরকম। একটা পারফেক্ট হেডসেটে যে সমস্ত ফিচার থাকা দরকার, সে সমস্ত ফিচারগুলো এখানে ঠিকঠাক রেশিওতে বিদ্যমান। তো এই হেডসেটের বিশেষত্ব হচ্ছে যে এটাতে একটা এক্সট্রা মাইক্রোফোন তারা দেয়, যেটার কারণে আপনারা অনায়াসে অনেক সুন্দর ফোনে কথা বলতে পারবেন। এবং যারা গেম খেলতে পছন্দ করেন, মূলত এটা গেমারদের জন্যই তৈরি করা। তবে যারা কথাও বলতে পছন্দ করেন হেডসেট দিয়ে, তাদের জন্য এটা অনেক সুন্দর একটা ডিভাইস। তো কথা না বাড়িয়ে চলুন এটাকে আনবক্স করা যাক। যেটাকে আমরা দেখি ভিতরে এটার সাথে আমাদের আর কি ইনস্ট্রুমেন্ট রয়েছে। Here we go. একটা ব্যাগ, সিম্পল ব্যাগ, চার্জার এবং বিভিন্ন সাইজের নারিয়ার রাবার এবং একটা ক্লিপ সাথে। সাধারণত সচরাচর যেটা থাকে মেনু। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এই যে মাইক্রোফোন। তো প্রথমে আমরা মাইক্রোফোনটাকে এটার সাথে অ্যাড করে দেখব যে এটা কতটা ভালো কাজ করে। So let's check the quality, then we can feel how it's safety. So here it is.